কবিতা সাবাস বাঙালি, কবি মোহাম্মদ হারুনুর রশিদ। সাবাস বাঙালি সাবাস, দিয়েছ জীবন বীরের মতো, 30 লক্ষ কায়া, বক্ষ তোদের বিদীর্ণ করে আমাদের দিলি ছায়া। হাসি মুখে বরণ করে নিলি মৃত্যু, নিজেও হলি লাশ, সাবাস বাঙালি সাবাস। ঘর ছেড়ে তোরা বাহিরে এসে, ধরিয়া হাতে নিশান, অবিচারে যত অনাচার আছে হয় যেন অবসান। হস্তে কুঠারে তরবারি ধার, রাজপথে হয়ে ঠাই, গর্জন করে হুঙ্কার দিয়ে আমরা বাঙালি ভাই, ওদের দিকে চাস, সাবাস বাঙালি সাবাস। যখন হাইনা গনে আঘাত হানে মেশিন গানের চোটে, বক্ষ তোদের বিদীর্ণ হয়ে মৃত্তিকায় গা লুটে, তবুও তোরা দুর্মর হয়ে পাল্টা ধাওয়ায় যাস, সাবাস বাঙালি সাবাস। রক্তে তোদের যাই ভিজে যাই ওই রাজপথের সেই মাঝ, সেই রক্তধারা বদনে সারা সাজিলি সমর সাজ, বুলেট বোমা হজম করে মাথায় পড়িল তাজ। তাই বঙ্গদেশের সবাই তোদের স্মরণ করি আজ, ধন্য তোদের জীবন ওরে, তোরা যে মায়ের দাস, ভিন দেশে নয় জন্ম ওরে, বঙ্গদেশেই আবাস, সাবাস বাঙালি সাবাস। যখন তীব্র বেগে রক্তধারা বহিল চারিপাশে, বক্ষ তোদের না কাঁপিয়া ঝাঁপিয়া পড়লি হেসে, শক্ত হাতে অস্ত্র ধরে সমরে সাজিলি বীর, তেজতার সাথে মুক্ত হাতে উড়ালি তাদের শির, নিজেও মরিলি মারিলি তাদের দুঃখ হল রে রাস, সাবাস বাঙালি সাবাস। যখন নির্বিচারে হত্যা চালাই নিরীহ মানুষ কত, দাও দাও করে জ্বলে উঠিলি মাথা না করিয়া নত, তোদের হাতেই খতম হল হায়েনাদারের বাস, লুপ্ত হল বঙ্গ থেকে ভয় ভীতি ত্রাস, সাবাস বাঙালি সাবাস।